সব গাধা গরুগুলো খাচ্ছে, সব গাধা গরুগুলো খাচ্ছে, তাও আমি রান্না করে খাওয়াচ্ছি। একটু ভালো করে আমার মুখটা দেখা না। আচ্ছা ঠিক আছে, দেখ। ও সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? দেখতেই পাচ্ছেন আমরা অনেক ভালো আছি, এতজন মেয়ে মিলে আছি। এটা হচ্ছে আমাদের রুম, এটা আমরা 1000 টাকায় নিয়েছি একদিনের জন্য। আর এখন খেতে যাব, তার জন্য রেডি হচ্ছি, সবাই বাইরে যাব একটু সাজুগুজু করে। এই দেখুন সবাই, আমি আর আমি সেম ড্রেস পরেছি। মি অলওয়েজ কনফিউজড অ্যাবাউট মাই হেয়ার, কোন দিকে ফেলবো, কোন দিকে আমাকে ঠিকঠাক লাগবে। সো কার্লি হেয়ার প্রবলেম আর কি। বৃষ্টি হচ্ছে, মেবি ভালো রকম হচ্ছে। এদিকে জানালা আছে কিন্তু কেউ জীবনে খুলে না, তাই তো? আমি কি করি, আমরা চল ছাতা নিয়ে টুকটুক। আমার স্ক্রিনটা আমি নিজে মোবাইল থেকে ফুটাই দিয়েছি। সবারই ঠিকঠাক দেখানো তারা আর কি চলছে। ভিডিও হচ্ছে নাকি ঠিক তো বোঝাই যাচ্ছে না, সরাসরি ভিডিও হচ্ছে। দাদিকে দিয়ে একটু দেখাও, একটু দেখা মুখটা দেখাও, হাই করো। হাই, আমরা সবাই সাজুগুজু করছি কিন্তু বাইরে প্রচন্ড বৃষ্টি, বাইরে যাব কিন্তু বাইরে প্রচন্ড বৃষ্টি, তাই ঘরের মধ্যে এখন ফটোশুট করা হবে, বেলকনিতে যাওয়া হবে। তো লেটস বনদি একটু ঘুরতাম সুন্দর করে, দেখতো কি হলো। একটু ভিডিও হচ্ছে, তুই বানা দাঁড়া আমি ঢুকবো, দাঁড়া এটা অফ করে দিয়ে আগে। এটা কেটে দিত আমার হচ্ছে কি বলে ওর এন্ট্রি, আমার এন্ট্রি অ্যাকচুয়ালি কি বলতো, তারপরে বেশি ভিডিও কিন্তু করিনি। এটা থাক এরকমই থাক, আমি টোটাল এরকমই রাখবো। না যাই হোক, আমরা বাইরে বেরোনোর খুবই বড় সড়ো প্ল্যান করলাম, অনেক সাজুগুজু করলাম, কিন্তু হচ্ছে আমাদের যাওয়া হলো না। এই বৃষ্টি কমছে কিন্তু না, এখন যেতে পারবো কিন্তু অন্ধকারের মধ্যে তো দেখাই যাবে না আমাদের, বুঝলি? ওরকমই দেখাবে, চলে আসো না তুমি, চলে আসো না। এরা হচ্ছে কি, এটা দিদি, আমাদের নতুন দিদি হচ্ছে আমাদের আজকে অবশ্যই সবাই ফ্রেন্ড দিদি আছে না, দিদিটা জাস্ট এমনি দেখায়। শুধু রুমে আর বাইরে করছি কারণ প্রচন্ড বৃষ্টি, বেরোতে পারছি না। এটা আমাদের হোটেল, বাইরে যাওয়া হলো না, আবার রুমে যাচ্ছি। কিরে রাধিকা, রেডি হলি? হ্যাঁ, আমাকে দেখে ভয় পাইতেছে। সবাই নামছে, এবার আমরা বাইরে ছাতা নিয়ে, ছাতা একটা করে ছাতা নিয়ে। দিদি দেখাচ্ছে না মুখ কেন? হ্যাঁ দেখাচ্ছে তো, কেউ দেখাই। তো আমরা এবার যতই বৃষ্টি হোক বাইরে যাবই, কারণ রাত হয়ে গেছে, আমার খিদেও পেয়ে গেছে, খেতে হবে। তো বৃষ্টি মাথায় নিয়েই ছাতা নিয়েই চলছি, দিল্লি চলো অভিযান। এখন আমার ইচ্ছা মোমো খাবো, ওরা মনে হয় ভাত খাবে। তো আমি আমাকে কি খাওয়াই দেখি, সামনে যাওয়া হচ্ছে। এখানে হচ্ছে বেতের সব জিনিসপত্র, কিনতে তো পারবো না, এক একটার যে দাম জানিস। আমি তখন একটা ওই যে সুইং চেয়ারগুলো দাম করেছি না 19,000 টাকা, বুঝলি? সেই দারুণ ছিল, দারুণ একদম। দেখা একটু, যাদের যাদের ভালো লাগে এখান থেকে এসে নিয়ে যাবেন, ঠিক আছে? দোকানটার নামও দেখাই, আমরা তো নিতে পারবো না। এই জল কাদার মধ্যে ঘোরাঘুরি, আমাদের স্মাইলিং ফেসটা যায় না, যাই হয়ে যাক না কেন আমাদের স্মাইলিং ফেস যায় না। বল রোলার চলে গেল, ভাই স্মাইলিং ফেসই যায়। এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে না। হাঁটছি, ভালো খাবার দাবারও পাচ্ছি না, কারণ রোড সাইড দোকানগুলো এমনি বন্ধ হয়ে গেছে বৃষ্টির জন্য। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে শিলিগুড়ি, বৃষ্টি ভেজা শিলিগুড়ি। প্রিয় শহর, প্রিয় শহর, বৃষ্টি ভেজা প্রিয় শহর। সেই বৃষ্টি পড়ছে সকাল থেকে, একটু হালকা হালকা পড়লে আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু আমরাও ভিজে যাচ্ছি, ভিড়ে ফেসে গেছি। ঘর থেকে বৃষ্টি দেখা কত রোমান্টিক, আর বাইরে বেরোলে বৃষ্টি লাইক দিস, দেখুন। ছোট ছোট রেস্টুরেন্টগুলো নাই, আমি ওটাই খুঁজছি। সেই পাঞ্জাবের রেস্টুরেন্ট এখানে থাকে তো,
কোথায় দেখি? এখানে দেখি। আমরা সেরকম কিছুই খুঁজে পেলাম না, তো জংশনের আশেপাশে ভাতের হোটেলে এখন মোমো খাবো। তো দেখি কেমন মোমো খাওয়ায় এরা, এখানেই টেস্ট করতে হবে, জায়গা নেই। হ্যাঁ, আমাদের ঢোকাতে পাওয়া যাবে না, শুধু মোমো পাওয়া যাবে। মোমো শীতকালেই ভালো লাগে, কিন্তু তবুও শিলিগুড়ির শীতকালে মোমো খাবো না, এটা দেখি কেমন দেয়। মানে রাত্রের খাওয়ার, মোমো খাওয়াই রাত্রের খাওয়া। তুই অর্ডার করলি কি? না অর্ডার কর। কত প্লেট সেটা তো জিজ্ঞেস করা হলো না। দেখি কি ব্যাপার, তুমি ওকে ভাই আমরা হচ্ছে চিকেন মোমো অর্ডার করলাম, তাই তো? আমি দিন রাত চিকেন খাচ্ছে, তারপরে চিকেনই খাবে। চিকেন খাচ্ছি, আমি দুপুরবেলা খাই না, তো আমি ডায়েট করি, ব্যালেন্স করে নিই। ব্যালেন্স একবেলা খাই ফাস্টফুড, দিন রাত ফাস্টফুড খেলে ফাস্টবেলা না খাই না। ঠিক আছে, আমরা দেখি আমাদের মোমো কেমন আছে আপনাদের দেখাবো, শেয়ার করবেন, খাবো, খেতে তো পারবো না, কিন্তু দেখবেন, দেখে দেখবেন। আমাদের মোমো এসে গেছে, ঝাল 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 দিয়ে খাবো। আমাকে দে। কি বলে? আবার তুই চিকেন করলি। ওটাই তো বল। খেতে খারাপ লাগছে, খেতে খারাপ লাগছে, ভালোই লাগছে। আমরা পিৎজা খেতে চেয়েছিলাম, না আমাকে গিফট দিয়ে দে না আজকে। হ্যাঁ আগে আমাকে খাওয়ালাম না, আমি যারা খাই মানে বাড়ি থেকে খাই, দেখাবি না ঝাল হচ্ছে না, আর একটু ঝাল নিব আমাদের সর্দি লেগেই গেছে, আর একটু ঝাল খেয়ে যদি সর্দিটা না লাগে তাহলে হবে। এটা অ্যাকচুয়ালি মোমোর রেস্টুরেন্টই না, তো আমাদেরকে স্যুপ টুপ কিচ্ছু দিচ্ছে না, কি আর এই করেই খেতে হবে, স্যুপটা মিস করছি। মোমোটা কেমন ছিল? মোমোটা ভালো ছিল, ঠিক লেগেছিল, কিন্তু চিকেন খুঁজে পাইনি। চিকেন মোমো করে দিয়েছে, চিকেন মোমোতে চিকেন ঝালটা ঠিক আছে না, আমার ঠিকই লাগছে, একটু বেশি হয়েছে না, যদি এত ঝাল দিয়েছে, পেটে ঝাল পড়ে আছে।